আজকে তো বাড়িতে মা বাবা কেউ নেই, আজকে আমি একাই আছি। এখন সারাদিন আমি খাবার খাবো আর মুভি দেখবো, আমার তো অনেক মজা। আরে এখন আবার কে এলো? ধুর, ভাল লাগে না। যাই দেখি তো কে এলো। ও মা গো, আমি তো পড়েই গেছিলাম। দেখি তো কে এলো, যাই তো। আরে কি, এ তো আমার হবু হাজবেন্ড। ছি ছি, আমাকে তো বিনা মেকআপে দেখে ফেলেছে। এবার আমি কি করব? ধুর, আমার সঙ্গে যে কেন এমন হয়? আমি তো 10 দিন ধরে গোসলই করিনি, আমার শরীর থেকে অনেক দুর্গন্ধ বেরোচ্ছে। যাই তাড়াতাড়ি গোসল করে ফ্রেশ হয়ে নি। আর বাড়ি ঘরের অবস্থা আমি যা করে রেখেছি, ও যদি এখন বাড়ির ভিতরে চলে আসে দেখে বাড়ি ঘরের অবস্থা এরকম নোংরা হয়ে আছে, তাহলে তো আমাকে খ্যাত মেয়ে বলে কখনো বিয়ে করবে না। আর আমাকে তো বিনা মেকআপে দেখে ফেলেছে, আর আমাকে তো বিনা মেকআপে একদম ডাইনির মতো লাগে। এবার যে আমি কি করি? বাবা যে কত কষ্ট করে ঘটক লাগিয়ে বিয়েটা আমার ঠিক করেছিল, এখন বোধহয় আমার বিনা মেকআপে মুখ দেখে ও তো বিয়েটা ভেঙেই দিবে। বাবা যদি আমার এসব কাণ্ড জানতে পারে তাহলে তো আমাকে অনেক বকাঝকা করবে।